वेलकम बैक टू माय चैनल मौसुमी मौसुमी डायरी एंड ब्लॉग चैने तुम्हारे सबाई के स्वागत। आज के सकाल एक अन्यधरणर शुरू हो तो आज के तुम्हारा देखते एखे ठाकुर बसन मेजे रखा हे तो ठाकुर बसन हजबैंड ही मेजे दिए तो कारण दूजने मिले ठाकुर काज कर ले आनंद ही आलदा। तो आमी एदिके रान्नार दिके काज करछी आर किछु ठाकुरेर बासन जेगुलो माजा बाकी छिलो सेटा आमार हजबैंड मेजे दिएछे। तो एखाने प्रथमे जेटा शुरू करब पायस दिए, तो कीसेर पुजो सेटा आमी परे बोलछी, तार आगे ठाकुरेर भोगेर जन्य किन्तु फार्स्टे आमी पायस बसिए दिच्छी। तो पायस बसानोर जन्य प्रथमे जेटा लागबे गोविंदभोग चाल, आर एखाने निये निएछि काजू किशमिश नकुलदाना बाताशा, तो जे जे रकम करे तो आमी आजके एटा दिएई करब। तो गोविंदभोग चाल दिए आजके आमी करब पायस, तार साथे आरो किछु स्पेशल मेनू थाकछे जेटा किन्तु आमी निजेर हाते भक्ति भरे आमी आमार मायेर जन्य बा कोन मायेर जन्य सेटा आमी तोमादेर परे बोलछि। तोमरा शेष पर्यन्त भिडियोटा देखते पारले बुझते पारबे जे आमादेर बाड़िते आजके कीसेर पुजो। तो देखते ही पाच्छो तो सकाल सकाल किन्तु भालो करे स्नान करे समस्त घर दोर एकदम परिष्कार परिच्छन्न हये गेछे। एखन पायस बसिये दिछि, पायसटा आमार कमप्लीट हये गेछे। तो छोट्ट छोट्ट दुटो बाटिते आमी एइटा भालो करे बेड़े निलाम, ताते देखतेओ भालो लागे आर सुंदर करे एकटु डेकोरेशन करे निलाम। एइबारे तैरी करब पोलाओ, तो गोविंदभोग चालेर बासंती पोलाओ करब। तो सेटाओ किन्तु भगवानेरके निवेदन करबार जन्य। तो पोलाओ रेसिपि किन्तु अलरेडी आमार चैनेले देवाई रयेछे, तोमरा जारा पोलाओ रेसिपि झरझरे भावे तैरी करते चाओ तोमरा रेसिपिटा फलो करते पारो। तबे आजके किन्तु आमी कोनो रान्नारी कोनो रेसिपि दिच्छि ना, जस्ट आमी तोमादेरके एमनि शेयर करछि ब्लग हिसेबे जे आजके आमी की की आमार भगवानेर जन्य रान्ना करछि बा भोग तैरी करछि। तो पोलाओटा देखो देखते देखते पोलाओ आमी कमप्लीट करे फेलेछि, एर साथे थाकबे आलुरदम। तो निरामिष पद्धतिते पुरो आलुरदमटा थाकबे। तो आमार ए मौसुमीज डायरी एंड ब्लग चैनेले किन्तु पोलाओ बा आलुरदम सबेरी रेसिपि बा पायस सबेर रेसिपि किन्तु अलरेडी देवा रयेछे, तोमरा जारा देखते चाओ देखते पारो। तो एखन आमी आलुरदमेर जन्य समस्त फोड़न दिए दिएछि, आर एबारे आलुटाके भालो करे भेजे एकदम जल दिए तैरी करे फेललाम तारातारी करे आलुरदम। आलुर दम जेटाके सुंदर तैरी करार जन्य एकटु काजू किशमिशो दिए दिच्छि। तो प्रपार आलुर दमेर रेसिपि किन्तु आमि दिए दिएछि अलरेडी आमार चैनेले। तो देखो आमि कोन भगवानेर आजके पुजो करते चलेछि। तो आमार एई भगवानेर आसने किन्तु अनेक रकमेर भगवानई रयेछे, तो आमि बेशि पछन्द करि जे भगवानके सेटा होच्छे आमार कालीमा। तो आमि खूब छोटोबेला थेके एकदम कालीमा बोलते মানে ঠাকুর বলতে কালীমাকেই একদম মানে মনে প্রাণে যেটাকে বলি ভালোবাসি বা ডাকি। আর আমার হাজবেন্ড রাম এবং বজরঙ্গবলীর ভক্ত, তো এই আসনে উনিও আছেন। এছাড়াও রয়েছে লক্ষ্মী গণেশ শিব ঠাকুর নারায়ণ ঠাকুর সব কিছু। তো এতক্ষণ ধরে সমস্ত রান্নাগুলো করলাম, ঠাকুরের উদ্দেশ্যে ভোগ বানালাম, পোলাও আলুরদম আর পায়েস করেছি। তো আজকে যেহেতু শনিবার এমনিতেই আমাদের নিরামিষ করতামই, তো তারপর দেখলাম আজকে শনিবার ভালো দিনও, আর আমাদের পাড়াতেও কালী পুজো হচ্ছে রক্ষা কালী পুজো, আর তো বজরঙ্গবলীরও আজকে শনিবার ভালো দিন রয়েছে। তো হাজব্যান্ডও বললো তাহলে পোলাও আর আলুরদম যখন করছি ঠাকুরের উদ্দেশ্যেই আমরা করি, তো দুজনে মিলেই ডিসাইড করলাম। তো তারপরেই সঙ্গে সঙ্গে আমি রান্না প্রিপারেশন শুরু করে দিলাম, সকাল সকালেই চান করে নিয়েছি, ঘরদোর সব পরিষ্কার হয়ে গেছে, আর এখন হচ্ছে আমি ঠাকুরের জন্য আলুর দম পায়েস আর পোলাও রান্না করেছি, এখন ঠাকুরের সামনে নিবেদন করেছি। এবার আমি গিয়ে একটু বসব, আর হাজবেন্ড অলরেডি বসে পড়েছে পুজোয়। তো ঘরোয়া পুজো এটা, কোনো মানে ঠাকুরমশাই দেখে পুজো ওরকম কিছু না, তো আমরা রোজকার যেরকম পুজো করি তো আজকে সেরকমই একটুখানি ভাবলাম তারা ঠাকুরের কাছে ভোগটা দিয়ে তারপর সেটাই আমরা আজকে প্রসাদ হিসেবে সবাইকে মানে দেবো বা নিজেরা খাবো। তো আমি তো একটু কালী ঠাকুর ভক্ত, আমার মানে হাজব্যান্ড হচ্ছে বজরঙ্গবলীর ভক্ত, তো দুই ঠাকুরের উদ্দেশ্যেই আজকে দুটো থালায় আলাদা আলাদা করেই ভোগ নিবেদন করেছি, তোমরা আশা করি দেখতেই পেয়েছো। তো এখন গিয়ে পুজোর জায়গায় একটু বসি। আর বাবাই বজরঙ্গবলী, আর বাবাই বজরঙ্গবলীও ভালোবাসে, তারপরে কালী ঠাকুর ভালো। তাহলে এখন আমরা, তুমি কাকে ভালোবাসো?
আমি জানি সবাইকেই ভালো আছে, সবাইকেই ভালো আছে। তাহলে চলো এখন পূজোর কাছে গিয়ে বসি। এখন তাহলে পূজোর কাছে আমরা যাই গিয়ে বসি, চলো বসি। তো এখন আমরা তিনজনে পুজো করতে বসে পড়েছি। তো রান্না তো হয়েই গেছে, এখানে সাজিয়েও রেখেছি আর থালাতেও ভগবানের উদ্দেশ্যে নিবেদন করেছি। তো জাস্ট ছোটো করে নিজেদের পুজো আর কি, ঠাকুরমশাইকে দিয়ে পুজো করানো হয়নি, মানে বাড়ির যেরকম নিত্য পুজো হয় সেরকমই, কিন্তু ভগবানের উদ্দেশ্যে আজকে একটু কিছু নিজের হাতে রান্না করে দিতে ইচ্ছা হলো, তো সেজন্য করেছি। তো যাই হোক, এই যে হাজব্যান্ড এখন পুজো করছে, মেয়ে বসে আছে, আমি বসে আছি, তো আমরা দুজনেই দুজনের মতো করে ভগবানকে আমরা পুজো দিচ্ছি নিজেদের মতো করে। পুজোটা আশা করি খুব ভালোভাবে হোক। বজরঙ্গী মহাবীর তুমি হনুমান, তুমি নাশি গরদান কাঞ্চনত তুমি হেসুবে সে কর্ণেতে কুণ্ডল সবে কুঞ্চিত হতেবজ্জতর ধ্বজ বিরাজে সুন্দর মহাগদা কাঁদেতে সাজে অবরূপ দুর্গী বাহু অঞ্জন নন্দন মহাদেবী অপরদাবি পবন নন্দন বিদ্যমান গুণবান তুমি হে চতুর শ্রীরাম চন্দ্রে কাজে তুমি হে আতুর সর্বদানম এলাকা করিতে পালন রীতি মাঝে রাখো রাম সীতা লক্ষণ শুক্রপে তুমি গিয়া লঙ্ক করছিলে ধরিয়া বিকট রূপ লঙ্কা দগ্ধ হইলে ভীমরূপ ধরি তুমি অসুর সংহার শ্রীরাম চন্দ্রে তুমি সর্বকাজ করো সজীবন তুমি বাঁচাবে রক্ষণ রঘুবীর হন তাই আনন্দিত মন শ্রীরাম গিলেন তোমা আলিঙ্গন দান কইলেন তুমি ভাই ভরত সমান সহস্রবদন্তব কাগজ অসখ্যাতি এত বলি আলিঙ্গন করেন শ্রীপতি শনকাদি বম্বাদি যত দেবগণ নারদ সারদ আদি দেবঋষিগণ যৌম কুবের আদি দিকপালগণে কবি ও কবিদি যত আছে তুমি ভুবনে সুগ্রীবের উপকার তুমি হে করিলে রাম সহ মিলাইয়া রাজপথ দিলে তোমার মন্ত্রণা বিভীষণ মানিল রাবণের ভয় সবে কম্পমান ছিল সহস্র যোজন সূর্য দেবে দেখে সুমধুর ফল বলি খাইলে গ্রাসিতে জয়রাম বলে তুমি অসীম সাগর পার হয়ে প্রবেশিল লঙ্কার ভিতর যা কিছু দুর্গমকার এত কি গোপনে সুগম করিলে ছবি তুমি রাম নামে তিরোদ্ধারী আছো তুমি শ্রীরামে তারে তব আঁকা বিনা কেউ প্রবেশিতে নারে স্মরণ লয়ন প্রভু আমি যে তোমারই তুমি রক্ষকর আর কারে ডরি নিয়তে নিয়ে তুমি কর সম্ভরণ তোমার সংকারে দেখো কাপে ত্রিভুবন ভূত প্রেত পিসাজ কাছে আসিতে না পারে মহাবীর অষ্ট সিদ্ধি নব দিদি যা কিছু রয় সকলে সিদ্ধ হয় তোমার কৃপায় রাম রসায় মাঝে তব নিকটে শ্রীরামের দাস হয়ে রয়েছে সদাই তোমার ভজন বলে রামকে পাইলে জন্মে জন্মে তার দুঃখ ঘুচে যাবে অন্তকালে পাবে সেই রামের চরণ এই সব কথা সব শুনো ভক্তগণ সব ছাড়ি বলো সবে জয় হনুমান হনুমন্ত সর্বসুখ করিবে বোধা সর্বদুঃখ দূরে যাবে সংকট কাটিবে যেই জন হনুমন্ত স্মরণ করিবে জয় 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 হনুমান গোসাই তব কিবা ভিন্ন আর কোনো গতি নাই যেই জন শতবার ইয়া পাঠ করে সকল অশান্তি তার চলে যায় দূরে হনুমান চলে সাথে করে পঠন সর্বকাছে সিদ্ধি লাভ করে সেই জন দেবাশীষ সর্বদাই শ্রীহরির দাস মনে মন্দিরে প্রভু করো সালাবাস পবনন্দন সকট হরণ মঙ্গলপতি রূপ শ্রীরাম লক্ষণ জানবিরঞ্জন তুমি হৃদয়ের রূপ পবনন্দন প্রবল বিক্রম রাম গতি চল্লিশ সমাপন হয় পদে তাকে যেন মতি শ্রী শ্রী হনুমান জয় মহাদেব জগৎ জননী জয়
পুজো এক্ষুনি কমপ্লিট হলো আমাদের, তো এখন একটু দরজাটা বন্ধ করি, ঠাকুর একটু খাক, তারপরে আমরা প্রসাদ হিসেবে পরে খাবো। তো যাই না, ঠাকুরের জন্য চেষ্টা করেছি তাড়াতাড়ি করে ঠাকুরের জন্য ভোগ রান্না করার। তো মাই জানে মায়ের রান্না কেমন হয়েছে, আর কারণ এই রান্না নিজের হাতে করেছি ঠাকুরের উদ্দেশ্যে, দেখা যাক কী হয়। আর ভগবান তৃপ্তি করে খেলেই ওটাই শান্তি। তো এই যে দেখো, ফাইনালি তোমাদের সাথে ভালো করে দেখাচ্ছি যে এগুলো আমি করেছি। আর এই যে আমার ঠাকুরের বেদি, এখানে দেখুন বজরংবলী রয়েছে, আমার কালীমা রয়েছে, নারায়ণ রয়েছেন, এখানে রয়েছেন লক্ষ্মী গণেশ, এখানে রয়েছে গীতা। তো এবারে আমরা ভগবানকে পুজো দেওয়ার পর আমরা সেই প্রসাদ এবারে নিজেরা খাচ্ছি, তারপর আমার মাকে দিদিকে সেগুলো আবার দেবো। তো আমরা আগে খাওয়া দাওয়া করে নিই, কারণ ওদের বিকেলবেলা দিতে যাব। তো সেজন্য আমরা এখন খেয়ে নিচ্ছি, এখনই বাজে প্রায় 3:30 মতো বাজে। তো এখন আমরা খাওয়া দাওয়া কমপ্লিট করে তারপর টিফিন কারিতে করে সমস্ত কিছু রেডি করে তারপরে বিকেল মানে সন্ধেবেলার দিকে আমার মাকে আর বাবাকে দিতে যাব। তো এখন এই তিনজনে বসবো খেতে। তো এই যে হাজব্যান্ডকে দিয়েছি, মেয়েকে দিয়েছি, আর আমিও এখানে বেড়ে নিয়েছি। আর এখানে এই যে টিফিন কারিতে করে পোলাও, আলুর দম, পায়েস সব এই যে এগুলো হচ্ছে দিতে যাব বিকেলে। আর এগুলো রেখেছি যে আমাদের রাতের জন্য, মানে রাতে আমরা নিজেরা খাবো, তো সেই হিসেবে সব বেড়ে রেখেছি অলরেডি। তো দেখো এবার আমরা রেডি হয়ে গেছি, ফাইনালি সন্ধে হয়ে এসছে। সন্ধেবাতি জেলে দেওয়ার পর এবারে আমরা রেডি হয়ে নিচ্ছি, যে মেয়ে ঘড়ি পড়ছে। তো আমরা মোটামুটি তিনজনেই, আমি, বর আর আমার মেয়ে রেডি হয়ে গেছি। তো এবারে চলো বাড়ির উদ্দেশ্যে যাই। তো এখন যাব বাপের বাড়ি, তো রেডি হয়ে গেছি। আর আমার মানে ফ্ল্যাটের কাছেই একটা রক্ষাকালী পুজো হচ্ছে, যেহেতু শনিবার তো জায়গায় জায়গায় কিন্তু রক্ষাকালী পুজো হচ্ছে। তো অনেকগুলো প্যান্ডেল রক্ষাকালী পুজো হবে, মাঝরাতের পুজো। তো চলে এসেছি বাপের বাড়িতে, আর এখানে বাপের বাড়িতে মাকে যে দেবো বলে সমস্ত টিফিন কারিগুলো বার করে রেখেছি, এগুলো মাকে দেবো আর দিদিদেরকে দিতে যাব। তো এখানে এই যে মা একটু কথা বলছে, বাবা, তারপর আমার মেয়ে, হাজবেন্ড কথা বলছে। মা একটু বাইরে গেছিলো, তো মায়ের জন্যই ওয়েট করছি ফাইনালি। তো মা একটু মানে দোকানে গেছিলো
কোনো একটা কিছু কিনতে। তো মায়ের জন্যই ওয়েট করছি, মা চলে এলে তারপর আমরা বেরোবো দিদির বাড়িতে। তো এখন এই যে বসে একটু কথাবার্তা বলছি, ওই মা ওরা বসেছি, বাবা মেয়ে আর হাজবেন্ড ওরা টিভি দেখছে। তো আমি ওই জন্য তোমাদের সাথে একটুখানি শেয়ার করছি যে এখানে আমি এসেছি, আর মা তো এখনও আসেনি, বসে রয়েছি, মা এলে যাবে। এই হাজবেন্ড বসে টিভি দেখছে। তো এখানে টিফিন গাড়িগুলো দেওয়ার পর এবার আমরা চলে যাব দিদির বাড়িতে। তো দিদিকেও জানাইনি যে আমরা যাচ্ছি, আমরা বাবা মাকেও জানাইনি এবং দিদিদেরকেও জানাইনি যে আমরা সারপ্রাইজ দিতে চলে এসেছি। তো সারপ্রাইজ দেওয়ার মজাটাই একটা আলাদা, বলে এলে তো অতটা মজা হয় না, কিন্তু না বলে হট করে এরকম ঠাকুরের প্রসাদ নিয়ে চলে এলে পরে ওরাও খুশি হবে আশা করি। তো এখন আমরা মোটামুটি এখান থেকে বেরিয়ে যাচ্ছি, তো এখন যাব দিদির বাড়িতে। তো দিদির বাড়ি একদম কাছে, সবই ঘরের কাছে কাছে। এখন চলে এসছি দিদির বাড়িতে, দিদির ফ্ল্যাটে চলে এসছি। বাবা হেলমেটটা খুলি, গরমে আর কিছু ইচ্ছা করে না, তবে হ্যাঁ যেখানে বেরোই সেখানে হেলমেট আমি একদম মানে পরে যাই। তোমাদেরকেও রিকোয়েস্ট করবো সব জায়গায় হেলমেট পরে যাবে। আর এই যে আমার হাজবেন্ড এখানে এই যে গাড়ি পার্কিং করছে, আসছে, আসো চলো চলো চল। তখন দিদিদের ফ্ল্যাটে চলে যাই। এখন দিদিদের ফ্ল্যাটে তো ভেতরে চলে এসেছি, লিফটে উঠবো। তো দিদিরা কিন্তু এখনো জানে না যে আমরা তিনজনে মিলে সারপ্রাইজ দিতে যাচ্ছি, তো দিদিকে আগে থেকে বলিনি। তো দিদিদের বাড়ির কাছাকাছিও এখানে রক্ষাকালী পুজো হচ্ছে, তো দিদি একবার বলেছিল যে পারলে তোরা আসিস দেখে যাস ঠাকুরটা। তো আমরা বলেছিলাম মানে যেতেও পারি না যেতে পারি, মানে শিওর কিছু ছিল না হাজবেন্ডের ডিউটির জন্য। তো আজকে যখন সময় পেয়েছি তো চলেই এলাম। তো এখন দেখা যাক, দিদির ফ্ল্যাটের সামনে এখন চলে এসেছি। তো দিদি এখন নেই, কোথাও গেছে বোধহয়, বেরিয়েছে, ফোন করছি ধরছেও না, এবার দেখি কী করা যায়। আবার ওই কোথায় রক্ষাকালী পুজো হচ্ছে ওখানে দিদি যাওয়ার কথা ফুলমালা দিতে, তো ওখানেই এখন যাব দেখি। তো দিদির বাড়িতে চলে এসেছি, দিদি প্রথমে ছিল না ফ্ল্যাটেই, একটা পাশের বাড়িতে আর কি গেছিলো ফ্ল্যাটে। তো আমরা কলিং বেল টিপছিলাম, তারপরে দিদি ছিল না, তারপরে আবার ফোন করে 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 অনেকবার, তারপরে ফাইনালি ফোনে পেয়ে তারপরে এখন আবার দিদিদের ফ্ল্যাটে আসি। এবং এই যে গল্পগুজব হচ্ছে, তো ওই হাজবেন্ডের সাথে গল্প হচ্ছে, দিদি ছিল, জামাইবাবু ছিল না, জামাইবাবু অফিসে ছিল, তো অফিসের থেকে আস্তে আস্তে অনেকটা লেট হবে, তো তাই বাড়ি ফিরে এলাম। তাও বাড়ি ফিরতে ফিরতে রাত্রি 12:20 বেজে গেল। তো যাই হোক, টাটা।